হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি যারা বর্তমান লেটেস্ট ভার্সনের স্মার্টফোন ইউজ করে তাদের জন্য খুবই হেল্পফুল হবে। কারণ আমরা বর্তমানে অধিকাংশ স্মার্টফোন ইউজারকারী একটি প্রবলেম ফেস করে থাকি, আর সেটা হলো আমাদের স্মার্টফোনের সাউন্ড অটোমেটিকলি কমে যাওয়া। বলতে অনেক সময় আমরা একটি মিউজিক প্লে করেছি, সেই মিউজিকের ভলিউমটা সম্পূর্ণ করে দেওয়ার পরও আমরা আমাদের স্মার্টফোনের পারফরমেন্সটা মানে 100% সাউন্ডটা পাই না। তো এটা কেন পাই না আর এই সমস্যাটি কেন হয় সেটাই সমাধানটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। ঠিক আছে বন্ধুরা, তো চলেন দেখে নিই কিভাবে এটার সমাধান করা যায় আর কেন এই সমস্যাটি হয়ে থাকে। তো আমাদের এই সমস্যাটি হওয়ার মেন কারণ হলো আমরা আমাদের স্মার্টফোনে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এই তিনটি অ্যাপ্লিকেশন যারা একত্রে ব্যবহার করি তাদের কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। আর এই সমস্যাটি লেটেস্ট মোবাইলের মধ্যে বেশি হয়ে থাকে। যারা অ্যান্ড্রয়েড 10 বা অ্যান্ড্রয়েড 11 এই ভার্সনগুলো ব্যবহার করে তাদেরই কিন্তু এই প্রবলেমটি ফেস হয়ে থাকে। তো আপনি যদি এই প্রবলেমটি পড়ে থাকেন তাহলে এটা সমাধানটি কিভাবে করবেন চলেন দেখে নিই। তো এটা সমাধান করার জন্য আমরা কি করব, আমরা মেসেঞ্জারটাকে লং প্রেস করে ধরবো। এখান থেকে অ্যাপ ইনপুটে চলে যাব। আপনারা এইভাবে আপনাদের স্মার্টফোনের মানে অ্যাপ ইনপুটে গিয়েও কিন্তু আসতে পারেন, আর নাহলে আপনাদের স্মার্টফোন থেকে চলে যাবেন সেটিংসে। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট আমি সেটিংসে চলে গেলাম। চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে নামলে এখানে পেয়ে যাব অ্যাপস। জাস্ট আমরা অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পর বন্ধুরা এখানে সিস্টেম অ্যাপ সেটিংস আছে, ম্যানেজ অ্যাপস আছে, বা আপনাদের শুধু অ্যাপসও থাকতে পারে। তো আমি এখান থেকে ম্যানেজ অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের স্মার্টফোনে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে প্রতিটা অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করবে। ঠিক আছে বন্ধুরা, তো এখানে শো করার পর এখান থেকে আমি খুঁজে বের করব মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ। তো আমি এখান থেকে জাস্ট আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। আমি এখান থেকে ইমোটা খুঁজে বের করলাম, জাস্ট ইমোটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু একটি অপশন আপনারা ভালোভাবে খেয়াল করবেন। এখানে কিন্তু আমাদের নিচে যদি খেয়াল করেন ফোর্স স্টপ আনইনস্টল ক্লিয়ার ডাটা আছে। তো এখান থেকে আমরা একটি কাজ করব, ফোর্স স্টপ যেটা অপশনটি আছে এটাতে ক্লিক করে জাস্ট আমরা ওকে করে দিব। ওকে করে দিলে ইমো ফোর্সটা কিন্তু স্টপ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তারপর এখান থেকে ব্যাক দিব। ব্যাক দিয়ে দেওয়ার পর বন্ধুরা সেম প্রসেসে আমরা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারটাকেও করব। তো আমি এখান থেকে বেরিয়ে এখানে লং প্রেস করে ধরে আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখান থেকে জাস্ট হোয়াটসঅ্যাপটাকে লং প্রেস করে ধরলাম, তারপরে অ্যাপ ইনপুটে চলে গেলাম। তারপরে এখান থেকে এটাকেও ফোর্স স্টপ করে দিলাম, ফোর্স স্টপ করে ওকে করে দিলাম। তারপরে এখান থেকে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর বন্ধুরা এখন আমি মেসেঞ্জারটাকে লং প্রেস করে ধরবো, অ্যাপ ইনপুটে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকেও ফোর্স স্টপ করে দিব। তো অবশ্যই আপনারা এই তিনটি অ্যাপসকে ফোর্স স্টপ করে দিবেন। স্টপ করে দেওয়ার পর বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের মিউজিকটি প্লে করে দেখবেন বা কাউকে কল করবেন, দেখবেন এটার সমাধান হয়ে গেছে। মূলত এই সমস্যাটি কেন হয়, অনেক সময় দেখা যায় আমরা মেসেঞ্জারে কারোর সাথে ভিডিও কলে কথা বলতেছি, তখন যদি আমাদের স্মার্টফোনে কেউ ফোন করে এই সমস্যাটি হয়ে থাকে, বা আমরা ফোনে কারোর সাথে কথা বলতেছি, ইমো থেকে আমাদের কেউ মেসেজ করলো বা হোয়াটসঅ্যাপ থেকে আমাদের কেউ মেসেজ করলো, তাহলে এই প্রবলেমটি হয়ে থাকে। তো এই সিস্টেমটি অবলম্বন করার পর 100% আপনাদের সমাধানটি হয়ে যাবে। তারপরে যদি না হয় তাহলে কি করবেন, আপনারা আপনাদের স্মার্টফোনটাকে একটু বন্ধ করে তারপর আবার চালু করবেন, আপনারা এটার সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।